নমস্কার বন্ধুরা। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নামই নেই। বিকেলবেলাতেও বৃষ্টি, আর বিকেলবেলায় বৃষ্টি আর এই রকম ওয়েদার, মানে বাঙালিদের মন পেঁয়াজি পেঁয়াজি, তেলে ভাজা তো করেই। তাই আমি সবারই মতো আজকে তৈরি করলাম পেঁয়াজি। পেঁয়াজিটা আমার ফার্স্ট টাইম ছিল। কেটে নিয়েছি পেঁয়াজ, কুচিয়ে নিয়েছি লঙ্কা, গ্রেট করে নিলাম একটু আদা, ব্যাস। এবার ওর সাথে দিয়ে দিলাম কালো জিরে, একটু জোয়ান, আর নিয়ে নিলাম একটু গোটা জিরে, আর হলুদ গুঁড়ি একটু দিয়ে দিলাম। আপনারা যদি চান তো আপনারা লঙ্কা গুঁড়িও ইউজ করতে পারেন। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর মেন যেটা ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে বেসন। বেসন ছাড়া তো হবেই না। আর জল দিয়ে দিলাম, মাখিয়ে নিলাম সমস্ত কিছুটাকে। মাখিয়ে নেওয়ার পরে এটা অল্প পরিমাণে আপনি একটু খাওয়া সোডা দিলেও দিতে পারেন। তেল গরম হয়ে গেলে এটাকে ছোট ছোট রাউন্ড শেপে এটাকে দিয়ে দিতে হবে, আর হালকা ভাজতে হবে। বাট আমার ফার্স্ট টাইম বলে আমি এটাকে বেশি ভেজে নিয়েছিলাম, আর শেপটা আমার অনেক বড় হয়েছিল। যাই হোক, ফার্স্ট টাইম মানুষ ফার্স্টবার করে, তারপরে আস্তে আস্তে শেখে। তো যাই হোক, এরপরে হালকা করে ভেজে নেওয়ার পরে, হালকা করে ভাজতে বলছি এই কারণে, কারণ দুবার ভাজতে হবে আপনাকে। একবার ভেজে নিয়ে তুলে নিলেন। এরপরে আমি যে চামচটা ইউজ করছি, এই চামচটা থাকলে ভালো, আর যদি না থাকে তো আপনারা গ্লাসের পেছন ইউজ করতে পারেন। গ্লাসের যে পেছন দিকটা দিয়ে এই যে এটা হয়েছে, এটাকে চ্যাপ্টা করে নেবেন। চ্যাপ্টা করে নেওয়ার পরে এটাকে তেলে আবার হালকা করে ভেজে নিতে হবে। বাট তৈরি করেছিলাম ফার্স্ট টাইম, আমার হাজব্যান্ড তো বলেছিল ভালোই হয়েছে খেতে, আমারও খেতে খুব ভালো লেগেছিল। হাজব্যান্ড যেহেতু আসেনি, তার আস্তে আস্তে সন্ধে 7টা বেজে যাবে, তাই আমি খাওয়া স্টার্ট করে নিলাম, সাথে একটু গান। নমস্কার বন্ধুরা।